ভিজিবল পেরিস্টালসিস, ভিজিবল ভেইন, ঠিক আছে। আচ্ছা, এই জিনিসগুলো দেখবেন, ফ্লাংস দেখতে হবে, ফ্লাংসটা দেখতে হবে। তাহলে ইনস্পেকশন করার সময় এই জিনিসগুলো মাথায় আগে নোট রাখতে হবে, আমি কোন কোন জিনিস দেখতেছি, কোন কোন জায়গায় দেখতেছি, সেই জিনিসটা মাথায় নিতে হবে। তাহলে ইনস্পেকশন আমি শুরু করব যে এইভাবে তার চোখ দিয়ে দেখতে হবে। আপনি এইখান থেকে দাঁড়ায় দেখতেছেন, হবে না। আপনি আমি তো দেখছি স্যার, দেখছি, তো সেই দেখায় মনের চোখ দিয়ে দেখতে হবে, সেটা অভিনয় করে দেখাইতে হবে আমি দেখছি। সেটা হচ্ছে আপনাকে কাছে যেয়ে দেখতে হবে, এই পাশে ফ্লাংটা দেখতে হবে, ফ্লাং ফুল আছে কিন্তু, এই পাশে ফ্লাংটা দেখতে হবে, ঠিক আছে। তারপরে ভিজিবল পেরিস্টালসিস আছে কিনা সেটা বোঝার জন্য কী করবেন, পায়ের দিক থেকে মাথার দিক থেকে দেখতে হবে, ব্রেথ হোল্ড করে দেখতে হবে, সাইড থেকে দেখতে হবে, মাথার দিকে যদি না পারলে সাইড থেকে দেখতে হবে। নিঃশ্বাস বন্ধ করে, আবার নিঃশ্বাস বন্ধ করেন, তো দিয়ে নিঃশ্বাস বন্ধ করবে, তারপরে দেখতে হবে, ঠিক আছে। ভিজিবল পেরিস্টালসিস, ভিজিবল ভেইন, এগুলো দেখার জন্য আপনাকে এই অভিনয়টা করতে হবে, ঠিক আছে। যদি কোনো ভিজিবল ভেইন পান, সাথে সাথেই ভেইনের ডিরেকশনটা দেখে নিতে হবে যে এটা ডিরেকশন অ্যাবাভ ডাউনওয়ার্ডস আর বিলো আপওয়ার্ডস, ঠিক আছে। ওইটা আরেকদিন বলবো। তারপরে এখন আসো যে তার প্যালপেশন। ইনস্পেকশনে আমরা পজিটিভ ফাইন্ডিংস কী পাওয়া যাচ্ছে, তার অ্যাবডোমেনের শেপটা নর্মালি কী হয়, স্কাফয়েড হয়, মানে নৌকার মতো, একটু ঢেউয়ের মতো, কিন্তু এটা ফ্লাং, হ্যাঁ, এটা মনে হচ্ছে যে তার একটা হাফ ফুল অ্যাবডোমেন, মানে একেবারে যে নর্মালি অ্যাবডোমেন তা না, আবার টেন্স ডিস্টেন্ডেড তাও না, তা মাইল্ডলি ডিস্টেন্ডেড অ্যাবডোমেন। ফ্লাংস আর ফুল, ঠিক আছে, ফ্লাংস কিন্তু ফুল, আম্বিগুলাস, সেন্ট্রালি প্লেসড, স্লিট এটা ইভার্টেড অ্যান্ড স্লিটটা হচ্ছে ভার্টিক্যাল। যদি ট্রান্সভার্স হইতো তাহলে আমার ইমপ্রেশনটা হইতো যে ইট মে বি ডিউ টু অ্যাসাইটিস, কিন্তু যেহেতু ভার্টিক্যাল স্লিট তাহলে হয়তো এই মানে সোয়েলিংটা তার নট ডিউ টু অ্যাসাইটিস, এটা একটা ধারণা আর কি, ধারণা রাখতে। তাহলে আমরা ইনস্পেকশন শেষ করলাম, এটা ইমপ্রেশন নিয়ে নিলাম, ইনস্পেকশনে কী কী পাইছি, এরপর আমি প্যালপেশন নেব। প্যালপেশন আমরা প্রথমে কী দেখব, টেম্পারেচার, টেন্ডারনেস। কীভাবে টেম্পারেচার দেখবেন, আপনার টেম্পারেচার দেখাটা হয় না, ঠিক আছে। তাহলে একটা হচ্ছে যে আমরা সেন্ট্রাল অ্যাবডোমেনে হাতটা রাখবো, তারপরে এখানে রাখবো, ঠিক আছে। যে এখানকার এবং কপালের আমরা টেম্পারেচার সাধারণত কোথায় দেখি, কপালে দেখি, কোন দিকে, এদিকে সবাই আগে কপালে এরকম করে হাত দেয়, তাই না, ডরসাম অফ দ্য হ্যান্ড দিয়ে দেখতে হবে। তো টেম্পারেচার এইখানে আর এইখানে। যদি কোনো জায়গায় লোকালি সোলেন রেডনেস থাকে, ধরে নাও যে এখানে সোলেন এবং রেডনেস হয়ে গেছে, তখন কী করবা, তখন এইখানে আর এখানে, যেহেতু এখানে ডিফিউজ অ্যাবডোমেনে কোনো লোকাল কোনো সোয়েলিং নাই, রেডনেস নাই, দেন ইউ ক্যান টেম্পারেচার, লোকেট টেম্পারেচার এনিওয়্যার, ঠিক আছে। এটা দেখলাম, দেখার পরে এরপরে হচ্ছে যে টেন্ডারনেসে যাবে। টেন্ডারনেস দেখার আগে তাকে রুগীকে জিজ্ঞেস করে নিতে হবে আপনার কোথাও কোনো ব্যথা আছে কি। যদি ব্যথা থাকে তাহলে সেই রিজনটা আমরা লাস্টে এক্সিবিশন করব। আচ্ছা, তাহলে এরপরে আসি আমরা তার সুপারফিশিয়াল পালপেশন করব। সুপারফিশিয়াল পালপেশন শুরু করবো আমরা লেফট ইঙ্গুইনাল রিজন থেকে। কীভাবে, অ্যাবডোমেন এক্সামিন করার সময় রিস্ট অ্যান্ড এলবো শুড বি হরিজন্টাল, রিস্ট অ্যান্ড এলবো শুড বি হরিজন্টাল, ফিঙ্গার শুড বি মাইল্ডলি ফ্লেক্সড, ঠিক আছে, ঠিক আছে। এইভাবে রেখে, তাহলে এইভাবে রাখার জন্য আমাকে যে লেভেলে যাওয়া দরকার সেই লেভেলে থাকতে হবে। তাহলে দেখো আমাকে মানে হাফ ফ্লেক্স পজিশনে, নীল ডাউন পজিশনে, কিছুটা পুরোপুরি নীল ডাউন না, নীল ডাউন মানে হচ্ছে একেবারে হাঁটু কেড়ে বসে, কিন্তু হাফ নীল ডাউন পজিশনে আমাকে দেখতে হবে। তাহলে এটা যদি আমি একটা কাজ করি, এখানে একটা টুল নিয়ে বসি, তাহলে মোটামুটি একটা হাফ নীল ডাউন হবে, তখন আমি পজিশন করতে পারবো। তাহলে সেই ক্ষেত্রে, আর যদি বেড একটু উঁচু হয় তো তাহলে পুরো নীল ডাউন হলে বুঝতে হবে। তাহলে এখানে একটা হাফ নীল ডাউন পজিশন আমি এখানে গেলাম, যাই প্রথমে, ঠিক আছে। এই দিস ইজ সুপারফিশিয়াল পালপেশন। ওকে, এরপর হচ্ছে ব্যথা বলতে, তাহলে আমরা শুরু করতাম কি, যদি দেখা যাচ্ছে তার এই জায়গায় ব্যথা, এখান থেকে শুরু করবো। যদি তার এই জায়গাতে ব্যথা, তাই না, তাহলে আমরা কী করবো,
যদি এখানে ব্যথা থাকে পর থেকে তাহলে ওইটা বাদে বাকি লাস্টে ওইটা দেখুন। এটা আপনি বলতে চাচ্ছেন যেটা আপনার এখানে ব্যথা, আপনি এখান থেকে শুরু করুন। আপনার শুরু করতে হবে এখানে। এখানে ওয়ার্ডে একটা বেডের নাম্বার দেওয়া আছে না, আপনাকে সেই নাম্বার থেকে শুরু কোনো কিছু আপনি যেটা টেন্ডারনেস ওটা স্কিপ করে যান, স্কিপ করে অন্যটা দেন, কিন্তু ইয়ে করুন। এখানে একটা নির্দিষ্ট পয়েন্ট থেকে আপনাকে শুরু করতে হবে। এইখানে ব্যথা আছে এখান থেকে শুরু করুন, এইখানে ব্যথা আছে আপনি এখান থেকে শুরু করুন, ঠিক আছে? কিন্তু এই জিনিসটা আপনাকে মেনশন করতে হবে। এই জায়গায় ব্যথা থাকলে আপনাকে এখান থেকেই শুরু করে এসে তারপরে আচ্ছা। এরপর হচ্ছে যে ডিপ প্যালপেশন। ডিপ প্যালপেশনের দুইটা পার্ট, একটা হচ্ছে ডিপ প্যালপেশন হোল 9 রিজিয়নস, আর একটা হচ্ছে স্পেসিফিক অর্গান পালপেশন। তাহলে এখন আমরা স্পেসিফিক তার হচ্ছে যে ডিপ প্যালপেশন যদি দেখি এইভাবে রাইট নাম্বার এই 9 রিজন ডিপ পালপেশন। এরপর হচ্ছে আমরা অর্গান পালপেশন। অর্গান পালপেশনে আমরা লিভারটা ইউজুয়ালি আমরা আগে দেখব। আইডিয়াল ইয়ে হলো যে লেফট কিডনি আগে দেখা, তারপরে স্প্লিন দেখা, কিডনি আগে দেখা, লেফট কিডনি দেখা, তারপর রাইট কিডনি দেখা, তারপরে স্প্লিন দেখা, তারপরে লিভার দেখা। এটা হলো রুলস, এইটা হলো রুলস। তো আমাদের এখানে এক্সামিনাররা সাধারণত লিভারকে আগে প্রিফার করে। লিভারে যদি আমরা বেশি এক্সামিন করি এই জন্য লিভারটাকে প্রিফার করি। কিন্তু বইয়ে যেটা লেখা আছে সেটা হলো আগে লেফট কিডনি দেখতে হবে, ঠিক আছে? লেফট কিডনি দেখে তারপরে স্প্লিন, তারপরে লিভার, তারপরে রাইট কিডনি। কিন্তু আমরা যখন স্পেসিফিক অর্গান পালপেশনের কথা বলবো তখন হয়তো আমরা কমনলি শুরু করি লিভার দিয়ে। তো যদি তুমি ওটা বইয়ের কথা বলতে পারো ভালো, যদি না বলতে পারো অ্যাটলিস্ট লিভার দিয়ে শুরু করলেও চলবে। তাহলে সেক্ষেত্রে লিভারের 3টা মেথড। একটা হচ্ছে প্রিফার্ড মেথড। প্রিফার্ড মেথড কোন দিক দিয়ে শুরু করবা? রাইট আইলে। রাইট আইলে কি জন্য আমার হচ্ছে দেখো এটা তো অল্টারনেটিভ মেথড, ওটা অল্টারনেটিভ মেথড মার্জিনে, আর এটা থেকে হচ্ছে কপি মার্জিনে। একটা হচ্ছে একটা উপর লম্বা করে তারপর অপারেশন হবে, তারপর দিস ইজ নট দ্য প্রিফার্ড মেথড। ওইগুলো ওই আছে আসিস্টেন্ট দেখো, আসিস্টেন্ট দ্য লিভার ফ্রম এবাভ ডাউনওয়ার্ডস, উপর থেকে নিচে যেতে। তুমি যেটা দেখাচ্ছো কি অল্টারনেটিভ, আমরা প্রিফার না করে অল্টারনেটিভ নিয়ে মাতামাতি করতেছি। প্রিফার মেথড হচ্ছে উপর থেকে নিচে যাওয়া, এবং এটা হচ্ছে পাল্প অফ দ্য ফিঙ্গার দিয়ে একদম শুরু করা। আসিস্টেন্টে গিয়ে ভালো করে পড়বে, এটা উপর থেকে নিচে যাইতে হবে এবং পাল্প অফ দ্য ফিঙ্গার দিয়ে প্রেস করে করে দেখতে। অল্টারনেটিভ মেথড হচ্ছে দুইটা, একটা হচ্ছে পাল্প অফ দ্য ফিঙ্গার দিয়ে নিচ থেকে উপরে যাওয়া, রেডিয়াল বর্ডার দিয়ে নিচ থেকে উপরে যাওয়া, ঠিক আছে? তাহলে আমরা মানে প্রিফার মেথড যদি দেখাই তাহলে কী করতে হবে? রুগীর বেডে বসতে হবে, সাইড অফ দ্য বেডে বসতে হবে, বসে লেফট দিকে শুরু করতে হবে, পোস্টল মার্জিন, পোস্টল মার্জিনের লেভেল থেকে ঠিক আছে? রুগীকে শ্বাস নিতে করতে আগে দিয়ে প্রেস করবো, ইনস্পিরেশনে প্রেস করবো, এক্সপ্রেশনে শিফট করবো, ঠিক আছে? আমি একটু শেষ হয়ে গেলো, এদিকে তো বাকি আছে, আমার কিন্তু এখান থেকে হাত নিয়ে আবার এখানে আবার এখানে দেখতে হবে, ঠিক আছে? এইভাবে পাওয়া যাবে, ঠিক আছে? এই পর্যন্ত this is the preferred method. Preferred method not preferred in our country. Preferred method is not preferred in our country. আমাদের কান্ট্রিতে অল্টারনেটিভ মেথডটাই প্রিফার করা হয়। সেই অল্টারনেটিভ মেথড হলো এই যে আজকে আমি এই পজিশনে রাখবো। অল্টারনেটিভ মেথডের মধ্যে বেশি প্রিফার করা হয় রেডিয়াল বর্ডার দিয়ে রাখা, হ্যাঁ? সেটা হচ্ছে প্যারালাল টু দ্য কোস্টাল মার্জিন। এই মার্জিনের প্যারালাল আমরা ল্যাটারাল টু দ্য রেক্টাস অ্যাপিয়ারেন্স। রোগীকে আমরা একটু টিল্ট করে নেব, মাত্র একটু উঁচু করে দেবো না, রেক্টাস অ্যাপিয়ারেন্স পাওয়া গেল। হ্যাঁ, আমরা এখান থেকে শুরু করব। শ্বাস নেবে,
আমরা প্রেস করবো, ছেড়ে দেবে, আমরা হাত উপরে দেবো। কতটুকু করে আগাবেন? 2 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার। হ্যাঁ, আর এখানে একটা লাম্প আছে, ঠিক আছে? এই যে আমরা এইভাবে সামনে আগাবো। এইখানে আসে দেখা যাচ্ছে আমি একটা জিনিস পাইলাম, সেটাকে একটু নিজে 2-3 বার একটু ইয়ে করে দেখতে পারি, যে একবারে বুঝতেছেন না, একটু 2-3 বার প্রেস করে। তারপরে এখানে আগাবো, এখানে দেখবো, এখানে দেখবো আপনি লেফট লোয়ার লিভার এই পর্যন্ত চলে আসে। তাই এই পুরোটাই আমাকে প্যালপেট করে দেখবো, ঠিক আছে? দেখে এখানে তখন আমি যদি লিভার পাওয়া যায়, তাহলে লিভারের সারফেস, মার্জিন, টেন্ডারনেস, তারপর হচ্ছে যে তার রুই আছে কিনা সেটা দেখবো। আপার পার্ট অফ দ্য লিভার টার্নেসটা প্রেস করে দেখে নিই, তাহলে সব পয়েন্টগুলো আমরা টাচ করি। যদি এটা লিভার না হয়ে লাম্প হয়, তাহলে লাম্পের আমার গেট অফ দ্য সোয়েলিং আছে কিনা উপরের দিকে দেখবো, বোঝা যায় কিনা। লাম্প হইলে গেট অফ দ্য সোয়েলিং, গেট মানে হোল্ড করা, যে লাম্পের আপার মার্জিন বোঝা যায় কিনা। লাম্পের উপরে জিনিস, একটা গাছে একটা কাঁঠাল ঝুলে আছে, মানে কাঁঠাল ডালের সাথে আটকে আছে নাকি তার গোড়াটা ধরা যায়। গোড়া যদি ধরা যায় তাহলে গেট অফ দ্য সোয়েলিং পজিটিভ। যদি গোড়া ধরা না যায় তাহলে বুঝতে হবে ও মানে এমনভাবে ঝুলে আছে যে গাছের ডালের সাথে আটকে আছে, আমি গোড়া ধরতে পারি। পেডিকেল, এইটাকে বলা হয় গেট অফ দ্য সোয়েলিং। কিন্তু এইখানে অ্যাবডোমিনাল ম্যাচে কীভাবে আমরা গেট আপ? অ্যাবডোমিনাল মেসে আমরা এই যে হাতের এইভাবে ইনসাইনেশন করব, এইভাবে প্রেস করে দেখবো যে উপর মার্জিনটা বোঝা যায় কিনা। কোস্টাল মার্জিনের নিচে হাতটা ঢুকাই দেবে। যদি আঙ্গুল ফিঙ্গার ঢুকে যায় তাহলে, এবং এটা প্রেস করা যায় নিচের দিকে, তাহলে বলা হয় যে গেট অফ দ্য সোয়েলিং পজিটিভ। যদি না ঢুকে তাহলে বুঝতে হবে গেট অফ দ্য সোয়েলিং নেগেটিভ। নেগেটিভ হলে ডায়াগনোসিস কী হবে? এটা হইতে পারে লিভার, হইতে পারে কোনো অ্যাসোয়েল যেটা লিভার থেকে আসছে। আর যদি গেট অফ দ্য সোয়েলিং পজিটিভ হয় তাহলে ধারণা করতে হবে এটা নট ডিউ টু লিভার, ইট ইজ ডিউ টু লাম্প, এপিগ্যাস্ট্রিক লাম্প। তাহলে এপিগ্যাস্ট্রিক লাম্প হইলে তখন লাম্পের এক্সিবিশন আমরা কী করবো? তার সারফেস দেখবো, মার্জিন দেখবো, তার টেন্ডারনেস দেখবো, কনসিস্টেন্সি দেখবো, মোবিলিটি দেখবো, মোবিলিটি ফিক্সিটি দেখবো। এই জিনিসগুলো দেখতে হবে, মেজার করতে হবে, ঠিক আছে? আচ্ছা, আর অল্টারনেটিভ মেথড আরেকটা কি আছে, সেটা হচ্ছে প্যারামিটার একটা সার্কুলার পাল্প অফ দ্য ফিঙ্গার, ঠিক আছে? এই যে পাল্প অফ দ্য ফিঙ্গার এইখানে শ্বাস নিবে, আমরা এইভাবে উপরে যাবো, আমরা এইভাবে উপরে যাবো, ঠিক আছে? এই জায়গায় দেখবো, তারপরে এখানে যাবো, এখানে যাবো, এইভাবে। এই মেথড হলো এই 3টা লিভার। স্প্রিন, স্প্রিন হলো এই যে এখানে একটা হাত থাকবে, এখান থেকে এইভাবে এইভাবে যাবে, এইভাবে, ঠিক আছে? আর ল্যাটারাল পজিশন করে দেখবো স্প্রিনটা। কিডনিটা আমি দেখা যায়, যেটা সবাই ভুল করে। কিডনিটা হলো যে হাতটা এখানে প্রেস করবা আম্বিলিকাস লেভেলে, আর একটু আম্বিলিকাস লেভেলে, এবং এই হাতটা আম্বিলিকাসের উপরেই থাকবে, কিন্তু ম্যাক্সিমাম থাকবে উপরে, আম্বিলিকাস লেভেলের লাইনের উপরে। এরপরে হাতটা এখানে আমরা আম্বিলিকাস থেকে আমরা হাইলামটাকে দেখব। হাইলামকে দেখলে আমরা উপর আপার লোব লোয়ার লোব দুটোই পাবো। এখানে আমরা হাত প্লেস করব, প্লেস করে নিচের দিকে হাতটা ফিক্স রাখবো, উপরে হাতটাকে প্রেস করব, প্রেস করে এইভাবে একটু প্যালপেট করব, যে সারফেস বোঝা যায় কিনা, প্যালপেবল কিনা। যদি প্যালপেবল না হয় দেন পিছন থেকে ধাক্কা দেবে, পিছন থেকে ধাক্কা দেবে। তখন এটাতে কি দেখলাম? ব্যালটমেন্ট। আর আগে এইটা দেখলাম প্যালপেশন, এটা দেখলাম ব্যালটমেন্ট, ঠিক আছে? ব্যালটমেন্ট হইলো ধাক্কা দিলাম, উপরে হাতে লাগলো, ব্যালটমেন্ট পজিটিভ, লাগে না নেগেটিভ। এরপরে চলো সেই পাশে, এই পাশে এখানে হাতটা ঢুকাই দাও, দিয়ে এই বরাবর আম্বিলিকাস থেকে একটু উপরে এই বরাবর প্রেস করবা, প্যালপেশন, পিছন থেকে ধাক্কা দিবা, ব্যালটমেন্ট, ঠিক আছে? এইভাবে হচ্ছে আমাদেরকে লিভার, কিডনি, স্প্রিন, প্যালপেশন, এগুলো তোমার হয় না।